মোহাম্মদ আসাদ তিনি লন্ডনে থেকে বাংলাদেশে ড্রাগন চাষ করে বছরে অনেক টাকা ইনকাম করতেছে। তো সেই প্রতিবেদনটা এখন আমরা তুলে ধরবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম। তো আজকে আসছি হচ্ছে গিয়ে ড্রাগন ফল বাগানে। তো এখন আমি এই ড্রাগন ফল বাগানে আছি, এই গৌরীপুর উপজেলা বিশ্বনাথপুর গ্রাম বলে আর কি, 7 নং রাঙ্গুয়ালপুর ইউনিয়ন। তো এখন এই বাগান মালিক এবং বাগানে যে পরিচালনা করে, বাগান পরিদর্শন মানে পরিচর্যা করে, তো ওনার সাথে কথা বলবো কিভাবে কি করে এই বাগানে বিভিন্ন প্রক্রিয়ায় ফল উৎপাদন করতে হয়, কিভাবে কি করে বিস্তারিত আমি আঙ্কেলের সাথে জানবো। আর হচ্ছে গিয়া এই বাগানে কি পরিমাণ ইনভেস্ট করছে, কি পরিমাণ বিক্রি করছে, লাভ করছে, সব বিস্তারিত ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জি আঙ্কেল, একটু ঠিকানা জি বলতেন। ঠিকানা আমার গ্রাম তেরোশিরা। তেরোশিরা যে ইউনিয়ন রামগোপালপুর, থানা গৌরীপুর, জেলা হয়েছে। জি আঙ্কেল, নামটা বলেন একটু। আমার নাম মোহাম্মদ লাল মিয়া। লাল মিয়া। তো এই বাগানটা আর কি, তাইলে আঙ্কেল এখন বাগানটা চলেন ঘুরে দেখি। বাগানটা 54%। 54%। আর কতগুলা ড্রাগন ফল গাছ আছে, মানে পিলার আছে? পিলার আছে 193। 193টা। বিভিন্ন এলাকায় হয়, তো এখন আমাদের এলাকা ময়মনসিংহ বিভিন্ন এলাকায় ড্রাগন চাষ করছে। তো যারা ড্রাগন চাষ করতে চান অবশ্যই বিভিন্ন পরামর্শ নিয়ে স্থানীয় কৃষি অফিস আছে, ওইগুলোতেও যাবেন, অবশ্যই যা পরিদর্শন করে বিভিন্ন বাগান করে বুঝে শুনে লাগাবেন। এটা একটা অর্থকারী ফসল, লাভজনক ফসল, যারা অবশ্যই করতে চান ড্রাগন ফল। তো আমি বলি, মনে করি ডিসাইড আপনার যে জাত নির্ণয় করতেছেন অবশ্যই লাল জাত নির্ণয় করবেন, কারণ লালটার চাহিদা বাজারে অনেক বেশি থাকে, 3 থেকে 400 টাকা কেজিও, এবং এটার সাইজটাও অনেক সুন্দর হয়। এখন এই বাগানে বর্তমান রানিং কাঁচা, এখনও পাকে নাই, এগুলা কিছুদিন আগে হারভেস্ট করছে, কিছু বল কেটে বিক্রি করছে এই বাগান থেকে। এই বাগান থেকে প্রায় 80-90 হাজার টাকা বিক্রি করে অলরেডি, আরও কিছু ফল রয়েছে এই বাগানে এখনো বিক্রি করার বাকি, প্রায় বিক্রি করতে 80,000 টাকার মতো বলছে। আর হচ্ছে গিয়া এই বাগানের মূল এরিয়া যেটা শতক, প্রায় 54 শতক জমির উপরে বাগানটা বিস্তৃত, প্রায় অনেক 180-200 গাছ প্রায় পিলার এই বাগানে। তো অবশ্যই যারা করতে চান ড্রাগন ফল, আপনারা অবশ্যই লাল ড্রাগনটা ডিসাইড করবেন। এটা একটা বাহিরের কান্ট্রির, মানে উন্নত বিদেশি বা আমেরিকা কান্ট্রির ফল এটা। তো এখন এটা আমাদের বাংলাদেশেও চাষ হচ্ছে, মানে এটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় বাংলাদেশে, প্রতিটা এলাকায় পাওয়া যায় ড্রাগন ফল। যারা ড্রাগন ফল চাষ করবেন অবশ্যই আমি মনে করি লালটাই করবেন। এটা মার্কেট প্রাইস ভালো থাকে এবং মার্কেটে খুব চাহিদাও থাকে ড্রাগন ফলটা। গত 1 যুগ ধরে বাংলাদেশে এই ড্রাগন ফল চাষাবাদ ট্রাই করতেছে কৃষকরা, কীভাবে করা যায় আর কি ড্রাগন চাষ। তো এখন প্রায় বাংলাদেশে প্রতিটা এলাকায় ড্রাগন চাষ হচ্ছে, মানে কৃষকরা এখন এটা লাভবান, এটা চাষ করে ওরা বাংলাদেশের মাটিতেও চাষ করে একদম ফলাইতে পারতেছে এটা। তো আমি মনে করি যে যদি আপনারা ড্রাগন চাষ করতেছেন অবশ্যই এটা অর্থকারী ফসল, তবে এটা প্রথম অবস্থায় বেশি না, প্রায় 1-2 লক্ষ টাকা ইনভেস্ট করলে একটা বাগান করা যায় অনায়াসেই। 30-40 শতাংশ জমির জন্য আনুমানিক 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করলে না। আর এটা দীর্ঘমেয়াদী একটা ফসল, তেমন রোগবালাই হয় না এটাতে, তেমন কোনো রোগ নয়, ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হয়, এছাড়া আর কিছুই না। তো অবশ্যই চাষ করবেন ড্রাগন ফলটাই। খুশির জন্য এটাতে কিন্তু আর ফল আসবে না, এটা ফলাই দিলাম তখন এই যে আবার করলে চালু। আচ্ছা আচ্ছা। এখন কিন্তু আপনার মানে শ্রম কম দিয়েছেন, বিদায় কিন্তু কম আসছে, আর না হয়তো একটা যে পিলার থেকে কিন্তু আপনি প্রায় 1-2 মণ নামাইতে পারতেন, এমন সময় আছে কিন্তু। আমি বিভিন্ন বাগানে দেখলাম তো ভিডিওগুলো, কিন্তু আমরা মানে একটু শ্রম বা একটু কষ্ট বা যত্ন করতে হয়। আঙ্কেল, তাইলে এই বাগানটা মানে কত বিঘার উপরে আর কি, কতটুকু জায়গায়? এখন টোটালটা লয়ে আছে 54%। 54%, 5 কাঠা 4%। 4%।
আচ্ছা, বাগানটা মূলত যে মালিক মানে আপনি এটার পরিচর্যা করেন নাকি? তো ওনার পরিচয়টা আগে দেন, যে মালিক না তো বাগান। লন্ডনে বসে, বাড়ি হচ্ছে ঢাকায়, লন্ডনে। ওর কি নিজস্ব স্থানীয় বাড়ি না এটা? এইটা নানার বাড়ি। ও নানার বাড়ি এটা। নানার বাড়ি না, মামু টামু নাই আর কি। আচ্ছা, ওই মালিকের আর কি যেটা, ওনার নামটা একটু বলেন আগে। আমার মালিকের নাম হলো আসাদ মিয়া। আসাদ মিয়া। তো উনি মূলত এটা উনি নিজেই প্রজেক্টটা করছে আর কি, এটা বাগানটা। করছে। আর এটা আপনি দেখাশোনা করেন, প্লাস এটা যাবতীয় কাজ টাজ সবকিছু হ্যাঁ, আপনি করেন। আমিও করি, একজন ছেলে আছে আমার সাথে। আচ্ছা, এটা কতদিন হয়েছে রোপণ করছেন? প্রায় 4 বছর। 4 বছর হয়ে গেছে। আচ্ছা, এটা জাতটা কি যদি বলতেন আর কি আমাদেরকে। যাত্রা তো আমি আর ততটা নাম টাম জানি না, এটা এইটা এই ব্যাপারে আমার যে- ও অবগত আচ্ছা নাই। আচ্ছা, মানে এটা কিন্তু লাল? হ্যাঁ, এটা লাল। এই সবগুলোই কি লাল না সাদাও আছে এটার মধ্যে? সাদা আছে, পাতলা আছে, সাদাটি বেশিরভাগ তুললেছি না, এখন আর বেশি এখন সব যেগুলো আছে এগুলো সব লাল? সবটি লাল। আচ্ছা তার আচ্ছা। মধ্যে ওটা 2-4টা গাছ থাকতারে সাদা। আর এই রোপণ করার সময় তো আপনি ছিলেন মনে হয়। হ্যাঁ, জাতটা মানে কোন জায়গা থেকে আনছিলেন, একটু সংগ্রহ করছেন? ময়মনসিংহ ইউনিভার্সিটি ওই ইউনিভার্সিটি থেকে ড্রাগন ফলের আনা হয়েছে। পায়ার আনা হয়েছে। আর কেমন প্রথম অবস্থায় যখন আপনার চারাগুলো রোপণ করছেন কেমন অ্যামাউন্ট পড়ছে মনে হয় লাগাইতে? লাগাইতে প্রায় গেছে প্রায় 2-2 লক্ষ টাকা মতো। মানে গাছগুলো লাগাইতে না পিলার সহ? পিলার সহ। পিলার সহ টোটাল পড়ছে প্রায় 2,35,000 টাকার মতো। আচ্ছা আচ্ছা। এই কতগুলা গাছ আছে এখন বর্তমান বাগানের কাছে? 193টা। 193টা। তো এই বছর যে ফল আসছে, তো বিক্রি করছেন তো মনে হয় এখন? 80,000 টাকা মতো বিক্রি। 80,000 মতো ফল সেল দিয়ে আলছেন, আর এখনো বাগানে ফল রয়েছে অনেক। এখন আছে, কম কেমন হয় তার কই জানি না। তো এগুলো এখনো পাকছে না, এখনো প্রায় পাকবে। আচ্ছা, এটা যখন আপনারা মানে পাকে বা কাটে, মানে কাটেন যখন পাইকা শেষ হয়, তখন একটা ওজন কেমন হয় আপনার বাগানে? 300 গ্রাম হয়, 250 গ্রাম হয়, 200 গ্রাম হয়, 400 গ্রাম হয়। 400 গ্রাম হয়ে যায়। আঙ্কেল, আচ্ছা এটার কি প্রক্রিয়াটা আছে, এটা কিভাবে মানে ফলটা আনার জন্য কি কি করতে হয়, মানে এটা কি ফুল টুল পরাগায়নটা কিভাবে হয়? পরাগায়ন করি না আমরা। এভাবেই হইতেছে, মানে লাগায় রাখছেন, পরিচর্যা সারটার খাবার টাবার দেন, আর এভাবেই হইতেছে, আর কোনো পরিচর্যা নাই এটার? ওইটা আমরা ওষুধ দেওয়া লাগে, স্প্রে করে ওষুধ দিই। এমকোজিন একটা পাউডার আছে। এনকোজিম, হ্যাঁ। এমকোজিন। এমকোজিম, হ্যাঁ। ছত্রাক মনে হয় এটা, ছত্রাক। এটা গাছে পচা রোগও যায়, আর পোকায় ধরলে একটা পোকা আছে চট মারি বইটায়। এই এই সাদা মাখর সার, হ্যাঁ, এই ঘরের মতো করে এটাই গাছটারে খায় না। এটা দিলে এটাই বছর ব্যবহার করছি না, লাগবে না, এই পোকটা এইবার পাই। এবার পাইছেন না? নাকি প্রচুর বৃষ্টির কারণে নাকি। ও আচ্ছা আচ্ছা। তো চলেন একটু ঘুরে দেখেন বাগানটা আমাদেরকে। চাষ করে মানে বাণিজ্যিক প্রক্রিয়াতে যারা চাষ করে আর কি, এই জায়গা একটা সাদা আছে। এটা এখন আমার লাল লাল এই লাগাইলে বড় হবে, নষ্ট হয়ে যাবে। প্রজেক্ট যেহেতু করছিল যে ভালো করে করতে হবে, ইসলাম বেড়া জাল তো হবে তার কারণে। তার কারণে একদম বাউন্ডারি করে করি, তো তাইলে কিন্তু আর সুন্দর হবে। পাকা ফল তার দেখি না বাগান। কালকে আসল করে তুলছে। আচ্ছা আঙ্কেল, আর একটা প্রশ্ন, যদি আর কি কেউ বাগান করতে চায় আর কি নতুন করে, বা তাহলে আপনার পরামর্শ কি? যদি করতে চায় ড্রাগন করলে ফল, তো ভালোই, করলে এটার মধ্যে মনে করেন লাভবান আছে, এটা গৃহস্থিটা লাভের, কিন্তু ওইটা প্রথম অবস্থায় কষ্ট হয় একটু বেশি আর কি। ইনভেস্ট করতে হয় একটু বেশি, একটু বেশি পরে তো এটা কমপক্ষে 30-40 বছর লাভ ফলন দিব। একদম 30-40 বছর রাখতে পারলে 30-40 বছর লাভ ফলন দিব। প্রথম অবস্থায়। মানে তাই যে আমরা দেখেনি যে ছাগলে করছে কি, হ্যাঁ, ছাগল নষ্ট হবে। ছাগলের গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই যে আরেকবার ফালটা নিয়ে যাইবো, মনে করেন নিচেতে যখন ফায়ার আইতো না, হুম, এই ফায়ার নতুন করে তুললে রাখি, এই কাটতে পুরান গুলো আর কি কাইটে দিতে